আমরা উৎকৃষ্ট পাগল এবং সলিড। এই পাগলের মধ্যে কোনো ভেজাল নেই, এই পাগলের মধ্যে কোনো ভেজাল নেই। আমরা কি সলিড পাগল না? আমরা একদম পাগল লাগবে না। এত বড় গেঞ্জি পরছো, গেঞ্জি বড় পরলে কেন গরম লাগতেছে তোমার দেখতে। আমার গরমের কিছু নেই। আমার পরনে যে টি শার্টটা দেখতেছেন এটা একটু তুলনামূলক একটু বড়, মানে শোল্ডার ড্রপ। স্কুলে যখন আসতেছি আমার ছেলে দীপ্র বলতেছে যে বাবা কি গেঞ্জি পরে যাচ্ছ তুমি, আমার স্কুলে যাচ্ছ, আমার স্কুলের একটা মান সম্মান আছে না, তুমি শোল্ডার ড্রপ করে যাবে। তাই আমি বললাম যে শোল্ডার ড্রপ, তোর শোল্ডার ড্রপ তো আমার লাগবে না, কারণ তুই তো ভেরি ইয়াং এবং অনেক, তোর সাইজ তো বড়, তুই তো ডাবল এক্সেল। তো তারপরে সে বাইসিটা সেটা নিয়ে আসতো, বলে যে না এটা গায়ে দাও, ঠিক আছে। তো এই গেটে একটু ব্লাড লাগিয়েছে, আমার কাছে ভালোই লাগতেছে গরমের সময়। কিন্তু ওর মা বলতেছে পাগল পাগল লাগতেছে, আপনার এটা পড়ার পরে পাগল পাগল লাগতেছে। তা আমি বললাম যে তোমার এত বড় সাহস, তুমি পাগল পাগল লাগতেছে এই কথা তুমি কিভাবে বলতেছো? লাগতেছে মানে 17 বছর সংসার করার পর তোমার কাছে মানে লাগতেছে আমাদের পাগল পাগল লাগতেছে? আরে আমরা তো পাগলই, আমরা পাবনার পাগল। এত বড় গেঞ্জি পড়ছি খেতে মমিতা বলতেছে এত বড় গেঞ্জি পড়ছি, গেঞ্জি পরে যদি মনে হয় পাগল, তো লাগতেছে মানে হোয়াট ইজ দিস? আমরা তো পাবনারই পাগল, আমরা মহা পাগল। এতদিন পর বুঝলে তো হবে না, আমরা পাগল পাগল। প্রথমত হচ্ছে যে আমাদের বাড়ি পাবনা, কারণ পাবনা মানে তো আপনার পর্যন্ত পাগল। আমাদের গ্রাম রানীনগর, রানীনগরে এক বিখ্যাত পাগল ছিল আহসান হাবিব, সবাই কইতে হাবিব পাগলা। হ্যাঁ, হাবিব পাগলার দেশের মানুষ আমরা। আমাদের গ্রাম রানীনগর ছেড়ে যখন বিভিন্ন অন্য গ্রামে যেতাম, তোমরা বাড়ি কোথায়? রানীনগর। ও হাবিব পাগলার দেশের মানুষ তোমরা। আমরা পাগলের দেশ হিসাবে পরিচিত, পাগলের জেলা হিসাবে পরিচিত, পাগলের ইউনিয়ন হিসাবে পরিচিত, পাগলের গ্রাম হিসাবে পরিচিত। আমরা উৎকৃষ্ট পাগল এবং সলিড। এই পাগলের মধ্যে কোনো ভেজাল নেই, এই পাগলের মধ্যে কোনো ভেজাল নেই। আমরা কি সলিড পাগল না? আমরা একদম পাবনার। বলছি যে মমি তো স্বীকার করছে আমরা পাবনার মহা পাগল। আমার পেট থেকে নাকি ওর জন্ম হয়েছে, এটা পাগলেরই কথাবার্তা। সবাই ভালো থাকবে। পাগল লাগবে না। এত বড় গেঞ্জি পরছো, গেঞ্জি বড় পরলে কেন গরম লাগতেছে তোমার দেখতে। আমার গরমের কিছু নেই, আমার তো এটা পাতলা, তুমি দেখো আমার ধরো গেঞ্জিটা একটু টুলাটা। আমার বান্ধবী এসে তোমার মাথার ভিতরে